Ish, yeah. मन भूल मत जइयो राधा रानी के चरण, मन भूल मत मन भूल मत जइयो राधा रानी के चरण, मन भूल मत राधा रानी के चरण, महारानी के चरण, राधा रानी के चरण, महारानी के चरण, मन भूल मत जइयो राधा रानी के चरण, मन भूल मत मन भूल मत जइयो राधा रानी के चरण, मन भूल मत जइयो राधा राधा रानी के चरण, महारानी के चरण, महारानी के चरण, राधा मन भूल मत जइयो राधा रानी के चरण, मन भूल मत राधा रानी के चरण, मन भूल मत जइयो राधा रानी के चरण, मन हरि बोल हरि बोल, हे राधा रानी के चरण, महारानी के चरण, राधा भानु की दुलारी वो तो गैयन से भोरी, विष भानु की किशोरी वो तो गैयन से भोरी, विष भानु की किशोरी
वो तो गयन उसे भोरी विषभान की किशोरी, वो तो गयन उसे भोरी प्रीति देख क्यों थोरी तोए राखेंगी चरण, प्रीति देख क्यों थोरी तोहे राखेंगी शरण, मन भूल मत जइयो राधा रानी के चरण, राधा रानीर श्री चरण के स्मरण करें। जे राधा रानीर श्री चरण के दर्शन केवल बस्त्रे मध्य एक ही दिन है, से दिन का होच्छे राधा अष्टमी। एजन्ने ब्रजवासीरा ये कथा टा बोलचे, भक्तरा ये निवेदन करचे, निजेर मौन के बोलचे, ये मौन भूल भी ना, मन भूल मत जइयो राधा रानी के चरण, मन भूल मत जइयो राधा रानी के चरण, ओ राधा रानी के चरण चरण कमल में, कोटिन लक्ष्मी पूजित है, श्री राधा हे वृषभानु किशोरी, करुणा करो श्री राधे, तुम अति भोरी मन मोहन, मेरी बात सुने ना, मन मोहन मेरी बात सुने ना, तुम मन मोहन मान लो मेरी, हे मन मोहनी
मान लो विनती मेरी, जन्म जन्म से भटक रहा हूँ, राख लो शरण में तेरी, मोहे राख लो शरण में, हे मन भूल मत जइहो राधा रानी के चरण में, मन भूल मत जइहो रानी के चरण, हे मन भूल मत जइहो राधा रानी के चरण में, भूल मत जइहो राधा श्यामा
क्षमा इतनी तो दया, इतनी तो दया करो मुझ पे। श्री राधे वृषभानु किशोरी, इतनी दया तो करो मुझपे। अंतिम समय जब मेरा आवे, अंतिम समय जब जीवन का आवे, तो दर्शन होवे तोरे, हो दर्शन तोरे, कृपा करो मोरे। श्री राधे, श्री राधे, श्री राधे, श्री राधे, श्री राधे, राधे, श्री राधे, हा श्री राधे, जय श्री राधे, श्री राधा राधा रटत ही सब बाधा मिट जाए, कोटि जन्म की आपदा। श्री राधा नाम सो जाए, जे जन राधा श्री राधा जू के दासन में श्री दासन को वो सेवा पाए, दासन की वो सेवा। श्री श्री राधे दे श्री राधे, जन्म जन्म मोहे दीदियो। श्री राधे हे राधे, जन्म जन्म मोहे दीदियो, गोवर्धन को बा गोवर्धन गोवर्धन में नित रहूं, बन गोवर्धन की राख। हे स्वामिनी कृपा करो, ना करो मोहे उदास। हे स्वामिनी कृपा करो, ना करो मोहे उदास। दीजो राधा जू मोहे, दीजो राधा जू मोहे, श्री वृंदावन को बात दीजो।
सरकार की। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा हरे कृष्णा कृष्णा हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्णा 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 हरे राम हरे राम हे राम राम हरे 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 कृष्णा हरे कृष्णा कृष्णा Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Rama Krishna Hare Krishna
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে হরে কৃষ্ণ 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 হরে হরে রাধে শ্যাম রাধে শ্যাম শ্যাম শ্যাম
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে Ram Ram Hare Hare
गुरु गौरंग राधा गोविंद भगवान की जय। परम आराध्यतम पतित पावन परम करुणामयं विष्णुपाद इक्ष्वाकु श्री श्रीमद भक्ति वल्लभ तीर्थ गोस्वामी श्रील गुरुदेव महाराज की जय। नित्य लीला पर विष्णु विष्णुपाद भक्ति दैत माधव गोस्वामी महाराज की जय। जय नित्य लीला पर विष्णु विष्णुपाद सपरिकर शिला भक्ति प्रज्ञान केशव गोस्वामी महाराज की जय। नित्य लीला पर विष्णु विष्णुपाद सारस्वत गौड़ी आचार्य गुरुवर्ग वृंद की जय। जय भक्ति सिद्धांत सरस्वती गोस्वामी ठाकुर जगत गुरु परम करुणामय शिला प्रभुपाद की जय। रूपानुग गुरुवर्ग वृंद की जय। पंच तत्वात्मक गौर हरि की जय। श्री हरि देव की जय। श्री शंकर देव की जय। जय नमाचार्य हरिदास ठाकुर की जय। तुलसी महारानी की जय। प्रेम से कहो चित्त श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत मूकं करोति वाचालं पंगुं लं श्री गुरुं दीनतारणं वंशाकल्पतरुभ्यश्च कृपा सिंधु भैवच पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमो महावदन्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नामिने गौरत्विषे नमः। तप्त कांचन गौरंगी राधे वृंदावनेश्वरी वृषभानु सुते देवी प्रणमामि हरि प्रिय। हे कृष्ण करुणा सिंधु दीन बंधु जगतपते गोपेश गोपिका कंत राधा कंत नमस्तुते। वृंदायै तुलसी दिव्यै प्रियायै केशवस्य च कृष्ण भक्ति प्रदे देवी सत्यवत्यै नमो नमः। श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्त वृंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। भूमस्वखलित पादानां भूमिरेव अवलंबनम् त्वय जातय अपराधानां त्वमेव शरणं प्रभु त्वमेव शरणं प्रभु त्वमेव शरणं प्रभु। परम करुणा में
श्री गौर सुंदर भगवान उनार दयाए आमरा श्री शंकर देव हरिदेवर कृपाए आमरा वैष्णव भागवत धर्मे दीक्षित अथवा शिक्षित आछि। आमी देखलाम अनेक जगह श्री चैतन्य महाप्रभुर नाम निये लोकेरा मांस मत्स्य खाए, एटा शुनेछि। सम्प्रदाय आछे नाम बोलले होयतो बोलार किन्तु असुविधाओ नाई। मातुआ सम्प्रदाय, मातुआ एमन एकटा सम्प्रदाय अप सम्प्रदाय नाम महाप्रभुर। तारा बोले महाप्रभु खेयेछे, नित्यानंद खेयेछे, मद खेयेछे आर मांस खेयेछे, कृष्ण खेयेछे, रामचंद्र खेयेछे, युधिष्ठिर खेयेछे, एरकम करे तारा निजेर ख्यालेर मतो शब्देर अनर्थ करे, अर्थ करे ना, अनर्थ करे प्रचार करे। आर एक दुई चार लोक नय तादेर पिछने, लक्ष लक्ष लोक, एत इस्कन गौड़ीय मठ एदेरके मिलिए जत हबे तादेर एकजनारे माने एक ही सम्प्रदायेर मध्ये तादेर संगे इंटरनेटे आमार आज आलोचना हुए चिलो। तारा किछु किछु शास्त्रेर प्रमाण दिए बोललो एखाने रामचंद्र कृष्ण मृगेर ओई करेछेन शिकार, कि बोले एटाके शिकार करेछे, केन बा करलो, खाइतेई करेछे। ওরা শ্লোকটা তুলে রাখলো উপরে দিয়েছে, আমি সেই শ্লোকটা খুলে দেখলাম। তার অর্থ হচ্ছে যেই জায়গায় ওরা নিজের স্থান করবে, ঘর বাড়ি করবে, থাকবে এই বন বনের মধ্যে, সে স্থানের যে দেবতা ছিল সে ছিল যক্ষ, অসুর দেবতা। তাকে শান্ত করার জন্য কি তুমি এখান থেকে যাও কৃষ্ণ মৃগের বলি দিয়েছে, কিন্তু তারপরে বনস্পতির বনস্পতির কাছে গেছে, মানে বনস্পতি যে আছে তার কাছে গিয়েছে। এর অর্থটা কি হলো? অর্থটা খেয়েছে না, ওইটা অর্পণ করেছে। তারপরে কেন ওরা ক্ষত্রিয়, ভগবান রামচন্দ্র কি ক্ষত্রিয়, ক্ষত্রিয় কুলে আসাতে এই দুষ্ট প্রাণী যারা আছে তাদের উপরে শাসন করা তাদের অধিকার রয়েছে, তারা মানুষকেও মারতে পারে, বুঝতে পারছেন তো? তাদের একটা অধিকার আছে, না যদি ওরা এরকম করে না গুলি মারে। আর আমাদের এখন মানে আমাদের ওই দিকে এখন ওই 30 বছর আগে যা উৎপাত ছিল সেটা আবার আরম্ভ হয়েছে নতুন করে। যদি তাদেরকে না শাসন করা যায় তবে কি তারা শান্ত হবে? তারা আরো উগ্র হয়ে অন্য লোককে উৎপীড়ন করবে। তৎস্বরূপ ওই যে যক্ষ মানে ওখানকার যক্ষ না, ওখানে যে দেবতাটা ছিল সেটা ছিল অসুর দেবতা, ওই স্থানের মালিক। তাকে শান্ত করার জন্য কি তুমি আর কিছু উৎপাত করো না, এখান থেকে তুমি সরে যাও, ওখানে ওইটা দিয়া হয়েছে কিন্তু রক্ত থাকা চাই না। এইভাবে না রক্তের রক্ত ছাড়া যে মৃগ ছিল তাকে ওখানে দেওয়া হয়েছে। তারপরে ওরা বনস্পতির কাছে গেছে, বনস্পতি বলতে খাওয়া, এই যে আমাদের গাছপাতা পালা, তার কাছে গিয়ে আরোহণ করেছে, ওখান থেকে নিয়ে তারা আহার করেছে। এটা স্পষ্টভাবে আছে কিন্তু ওইটাকে লুকিয়ে তারা এইভাবে উল্টো কথা বলছে। হ্যাঁ, তারপরে হচ্ছে কৃষ্ণের যে তোমার এই যুধিষ্ঠির আর ইত্যাদি এরা বলছে ওরা কিন্তু মাংস খাইতো,
এরকম করে ওরা বলল। আর মহাভারতের একটা শ্লোক তুলে দিল, আমি সেই মহাভারতের শ্লোককে খুললাম, ওখানে কি দেখা গেল কি ভাই যুধিষ্ঠির আর দ্রৌপদী এরা মানে সংরক্ষিত ভাবে থাকুক, ভীমসেন চতুর্দিকে ঘুরছে, সে ঘুরে ও যারা হিংসক যারা পশু তাদেরকে তাড়ন করছে, তাদেরকে দড়াচ্ছে মারছে, এইটাকে নিয়ে তারা বলছে ওকে মারলো, দেখো ওই মারলো, কথাটা বুঝতে পারছেন? এরকম করে তারা নিত্যানন্দের কথা বললেন, চৈতন্য ভাগবতের কথা তুলে, কি চৈতন্য ভাগবতে অদ্বৈতাচার্য বলছেন কি এই নিতাই দেখবে ওই যাদের কাছে গিয়েছিল ওই মদ খাওয়া জাগাই মাধাই তাদেরকে নিয়ে এখানে খাইবে, বলছে বলার উদ্দেশ্যটা কি ও খাইতো, কেমন দুষ্ট বুদ্ধি। যে মহাপ্রভুর সম্প্রদায়ে পেঁয়াজ, পেঁয়াজকে কি বলে, পেঁয়াজ লহসুন, লহসুনটাকে কি লসুন, পেঁয়াজ লসুন কেউ খাওয়াটা মানা, যে মহাপ্রভু সম্প্রদায় আমরা চাও খাইতে পারি না, মানে চাও খায় না, সেই মহাপ্রভুর সম্প্রদায় এমন অপসম্প্রদায় আছে, মানে কথা বলার উদ্দেশ্য ধর্মের নামে অধর্মের বাহুল্য আছে। তাহলে আপনারা কত বা ভাগ্যশালী লোক কি আপনারা ঠিক সৎ মত পেয়েছেন, সৎ পথ পেয়েছেন, এমন দুষ্ট মত দুষ্ট পথ পান নাই, তাহলে কি করতে লাগবে? আর যতটুক বাকি আছে সেটাকেও ভগবানের চরণে লাগাও। কি করে লাগাও? আমরা তো মেয়ে মানুষ, পুরুষরা তো মানে না, তাদেরকে চাই, তাদেরকে চাই, তাদেরকে খাইতে দাও। তোমরা নিজের যদি সাধন ভজন করে এই জগৎ থেকে পেরে যাও, বেড়ে যাও, তাহলে তোমাদেরই লাভ। কোন লোক তোমাদের সঙ্গে যাবে না, তোমাদেরকে সঙ্গে রাখবেও না, যাবেও না আর রাখবেও না। কি বলছেন মহারাজ? সত্যি বলছি, আমি চিন্তা করে দেখেন, যে প্রাণটা বেড়ে গেলে কোন লোক ঘরে রাখে? আচ্ছা, প্রাণ বেড়ে গেল ঘরে রাখলো না, আগুনে পুড়িয়ে দিল, হ্যাঁ, অথবা গর্ত করে পুঁতিয়ে দিল। আমার বাংলাটা বুঝতে পারছেন তো? কোনো অসুবিধা নাই তো? তাহলে হিন্দি বলবো, চিন্তা করে দেখে না, ও বাংলা মনে হচ্ছে বাংলা কম বোঝে নাকি? হ্যাঁ, সবাই বোঝে, ঠিক আছে। না না, মানে যে সুবিধা, যেই যেই ভাষায় সুবিধা আছে এই দুই ভাষার মধ্যে আপনারা বলতে পারেন। যখন আগুনে পুড়িয়ে দিবে, অগ্নি সংস্কার করবে, দাহ করবে এই শরীরটাকে, তারপরে যদি রাত্রে আপনি তাদের কাছে আসে বলেন হে আমি তোমাদের কাছে থাকবো, ওরা কি ঘর দিয়ে রাখবে তোমাকে? চিন্তা করে দেখবেন। কিন্তু যারা লোক মারা গেছে তারা যদি বাড়িতে এসে বলে এই ব্যাডটা আমার খালি রাখবে আমি এখানে থাকবো, থাকতে দিবে তারা? না না, আমি বানাইছিলাম তো বিল্ডিংটা, যত বড় বিল্ডিং বানায় থাকো তোমাকে একটা সিঁড়ির নিচেও জায়গা দিবে না, বুঝতে পারছেন তো? এতটুক জায়গাও দিবে না কি তুমি এখানে থাকো, বাবা তুমি বানাইছিলে এটা এখানে থাকো, এইটুক জায়গা দিবে না। তাহলে নিজের মঙ্গল কল্যাণের চেষ্টা করতে হবে না? না আমার স্বামী মানে না, কি করব? আরে তোমার স্বামী মানে না পরে মানবে, ছেলে মানে না পরে মানবে, না মানবে তো তখনও মানবে না, এখনো মানছে না, তাহলে নিজের কাজটা করো, নিজের সাধনটা করো, নিজের সাধন ভজনের মধ্যে কেন আলস্য করছো, এই হচ্ছে কথা। ভালো করে দেখো ভাই, অমিশ্র আনন্দ নাই, যে আছে সে দুঃখেরও কারণ, সেই সুখ সেই দুঃখের তরে তবে কেন মায়ার দাস হবে, সেই সুখের তরে তবে কেন মায়ার দাস হবে, হারাইবে পরমার্থ ধন, ভক্তিবিনোদ ঠাকুর বলছেন।
ওরে ভাই ভালো নাহি লাগে সংসার, সংসারটা ভালো লাগছে না। কাকে বলছে? মনকে বলছে। আছে এই কীর্তনটা বার কর। ওরে ভাই ভালো নাহি লাগে সংসার, এই সংসারটা ভালো লাগছে না। কেন? জন্ম মরণ জরা, জন্ম হয়েছে বৃদ্ধাবস্থা জর্জর অবস্থা আসবে আর মরবে। জন্ম মরণ, কোন কোন লোক জরা হয় না, বৃদ্ধ হয় না, মাঝখানেই চলে যায়। জন্ম মরণ যারা যে সংসারে আছে ভাড়া, এইটাই ভর্তি রয়েছে। ভালো করে দেখেন আপনারা, আপনার থেকে ছোট গেল কিনা গেল, যারা কোলে আসলো জন্ম হয়েছে মরলো কিনা মরলো, জন্ম হয়ে এক মাস পরে, দুই মাস পরে, চার মাস পরে, ছয় মাস পরে, এক বছর পরে, দুই বছর পরে মরলো কিনা মরলো, আপনি যে বেঁচে আছেন এর মানে কি আপনি সবসময় মানে এই সংসারের মধ্যে নিজের স্থাপন করে থাকবেন, থাকতে পারবেন? ভক্তিবিনোদ ঠাকুর এই কথাটা বলছেন, নিজের মনকে ভালো নাহি লাগে সংসার। ওরে মন, মনকে কেন বলছেন? মনটা বলছে ভালো আছে রে, তুমি জানো না এই ভোগটাকে এইভাবে করে একটু দেখো, এইভাবে তো করেছিলে, আলুটাকে এইভাবে ভেজেছিলে, এটাকে একটু একটু মিরিচ আরো দিয়ে একটু ভালো করে ভেজে, এই জিহ্বার পরে কি আনন্দ বলো তো, এতটুক জিহ্বার পরে কি বা আনন্দ। এরকমই যারা আমরা এই সংসারের মধ্যে যত রকম ভোগ আছে, এই জিহ্বার হলো, চক্ষুর হলো, নাসিকার হলো, কানের হলো, যত রকম ভোগ আছে, জ্ঞানেন্দ্রিয়ের যত রকম ভোগ, ওই ভোগটাকে আমরা অন্যান্য ভাবে, এইভাবে না এইভাবে একটু করে দেখি, যত রকম ভোগ, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বচা, এইটাকে আমরা বিভিন্ন রকম করে দেখছি, সুখ পাব, সুখ হয় না, সেই সুখ নাই তো, সুখ হলে তো পাবে, জিনিসটা পাওয়ার পরে দুঃখই হয়। হ্যাঁ, মিষ্টি ভালো লাগে, খুব ভালো লাগে, বেশি খাও তো সুগার হয়ে যাবে, তাহলে তো খাইতেই পারবে না। না আমার মিরিচ খুব ভালো লাগে, বেশি খাও লিভারটা যখন হোক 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 হোক। তোমাদের এখানে তো রাজবংশ ভাষা চলছিল, বলছেন তাহে কে বলো কিবা আছে স্যার, যে সংসারটা থাকবেই না, যে সংসারে সুখ নাই তা কি সার আছে। মহারাজ আপনি এরকম বললে আমরা কি ঘর বাড়ি ছেড়ে ছেড়ে চলে যাব, এটা কথা বলছেন না। বলছেন যেখানে আছো সেখানে একবারে ভেবে দেখো, যদি এইগুলা অনিত্যে আছে সবসময় থাকবে না, তাহলে সবসময় থাকার চেষ্টা করছো কেন? ট্রেনের মধ্যে বসেছ যাবার জন্য, আগে ট্রেন স্টেশনটা এসে গেছে, এখন বেরিয়ে যাও, না আমি তো ট্রেন বুক করেছি টাকা দিয়ে, আর যার সিট আছে আগে থেকে যারা বুক করে রাখছে তারা আসলে আপনাকে বলবে এই নামো, বলে আমার সিট রয়েছে দেখো, এই তোমার স্টেশনটা পেরে গেল তো, চলে গেছে, নামো, না না আমার সিট আমি টাকা দিয়েছি, পুলিশ এসে ধরে নামায় দেবে, বলে পাগলা লোক নয়। এরকমই আমরা পাগলা, বলো বৃন্দাবন বিহারি লাল কি কি সার আছে, উঠে বাইরে চলে যাও, কি বা সার আছে,
এ জগতে সার বলে কিছু নাই। এই শরীরও সার নয়, কিন্তু এই শরীরটাও সার নয়। আপনি দেখেন মানুষের শরীরের মূল্য কত, মরে গেলে কেবলমাত্র রাক্ষস দ্বারা, রাক্ষক লোক, অসুর লোক, অসুর লোক, কুকুর লোক, কুকুর, শিয়াল, তাদের জন্য এটা ভালো। এমন বৃত্তি যাদের আছে, এমন মানুষে তাকে খাই, যা খাইতে যারা চায় তাকেই তার জন্য ভালো। অন্য লোকের জন্য এটা ভালো? আমাদের আসামের ওই দিকে একটু গেলে সেখানে কিন্তু মানুষকে কেটে খাইতো আগে, এখন সব শেষ হয়েছে, আগে এরকম ছিল অনেক আগে কথা। ওরা মানে মানুষের মাংসটা খুব সুন্দর ভাবতো, খুব নরম নরম, কাঁচা খাইতে পারা যায়, এমন লোক ছিল, ছিল এমন লোক। তাদের জন্য হয়তো এটা ভালো লাগতে পারে, কিন্তু আপনি দেখেন আপনার বাড়ির লোক, আপনার লোকও এই এই আসার শরীরটাকেও মনে করে না সার, কেউ মনে করে না, যারা একটু বুদ্ধিমান করবে না। বলছেন কি বা আছে স্যার, ধনজন পরিবার কভৌ নাই কেহ কার, কালে মিত্র অকালে আপার। তোমার ভাগ্যটা ভালো আছে, সবাই তোমার বন্ধু, যে শত্রু আছে সেও বন্ধু হবে থাকবে, কালে মিত্র অকালে। যখন তোমার সময় ভালো নাই তো নিজের ছেলেও ছেড়ে চলে যাবে, বাবার কাছে কিছু নাই রে, হয়েছে এখন আর কি, যা এখন তোমাকে আমি কি করে পালবো, আমি নিজের ছেলেদেরকে দেখবো না তোমার দেখবো, যাও বৃদ্ধাশ্রমে যাও, ভিক্ষমাঙ্গে খাও, ভিক্ষা মাঙ্গে খাও, হয় না? বলছে যাহা রাখিবারে চাই তাহা নাই থাকে ভাই। আর যে ভালো আছে, যে মানে খুব ভালো সেবা করে, খুব ভালো আমার প্রীতি করে, সে থাকছেই না, মরেই গেল। অনিত্য সমস্ত বিনশ্বর, সে অনিত্য আছে, একদম সবকিছু নষ্ট হয়ে যাবে। বলছেন আয়ু অতি অল্প দিন, ক্রমে কাহা হয় ক্ষীণ, ক্রমে ক্ষীণ হচ্ছে, শেষ হচ্ছে। সমনের নিকট দর্শন, সামনে আমি তো করোনাকে খুব ধন্যবাদ আমার হিসাবে করছি, আমার হিসাবে, এটা কিন্তু অপরাধ বোধক এই শব্দ বলাটা, কিন্তু আমি তার দ্বারা খুব শিক্ষা প্রাপ্ত করেছি। এমন এমন লোক আপনারা হেরান হয়ে যাবেন শুনে। মা মরে গেল, ছেলেরা দেখছে না, বাইরে আসছে, এ তোমার মাকে দেখে নাও একবার, নিয়ে যাচ্ছি। যারা সুইপার লোক বেচারা ওই পিপিটি কিট পরে, ওরা আসছে কি আপনারা দেখে নেন মাকে, হ্যাঁ না নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। ভিতরে থেকে তার স্ত্রী বলছে হে মায়ের কানে শোনা ছিল, তখন ও বলছে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একবার দেখতে দাও, একবার দেখতে দাও, দেখতে দাও। ও কাছে এসে মুখে মাস্ক টাস্ক লাগায় কানে থেকে সোনাটা কেড়ে নিয়ে যাচ্ছে, চিন্তা করেন। আর তারপরে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। তারপরে ওর মধ্যে স্পিরিট মারে, ওই কি বলে এটাকে, স্যানিটাইজ করে তাকে ভিতরে। এমন লোক চিন্তা করতে পারেন? এইটা এই সংসার। সমনের নিকট দর্শন, সামনে মৃত্যুকে দেখতে পারলেও তুমি চেতন হচ্ছ না, জাগ্রত হচ্ছ না। আমার কিন্তু খুব ভালো একটা অনুভব আছে নিজের জীবনের। সন 2000 সালে একটা ভূকম্প আসছিল বদ্রীনাথে, কেদার বদ্রী, তোমাদের তো এখানে ভূকম্প হইতেই থাকে। ওখানে ভূকম্প হয়েছিল, তখন আমি মুম্বাইতে ছিলাম, আর
চার তলায় পাঁচ তলায় ছিলাম, সে তো উপরের হিসাটা থাকে না বেশি নড়ে। আমি বাথরুমে বসে আছি আর নড়ছে, তো ভূকম্প আর সবাই চিল্লাচ্ছে মানে হাল্লা করছে, সবাই মানে বেরিয়ে গিয়ে পালাচ্ছে, আর আমি ওখানে খুব ভালো, আমি একদম স্থির হয়ে গেলাম। বাথরুমে লোক স্থির হয় নাকি কেন? ভূকম্প শেষ হয়ে গেল, ঠিক আছে, বাস শান্ত। এটা আমার খুব ভালো অনুভব। আর আমার একটা মহাবনে, গোকুল মহাবনে, সেখানে আমার যারা ব্রজবাসী বন্ধুরা তাদের সঙ্গে এমনি ইয়ার্কি করতে করতে কথা হইতে হইতে ওরা বলছে তুমি মৃত্যু থেকে ভয় পাও না? আমি বললাম না। আচ্ছা ঠিক আছে, মরার জন্য রেডি হয়ে যাও। আমি চক্ষু বন্ধ করলাম আর এটা ভেবে নিলাম কি এখন ওরা গলা মেরে কেটে দিবে, এটা ভেবে নিয়েছি বন্ধুরা। আর ওরা বলছে আর তাড়াতাড়ি ডাকছে আমাকে, কিন্তু আমার না এখন আমার ধ্যানটা লেগে গেছে। মানে এমন সুন্দর একটা ভগবানের কৃপা আছে, খালি দশ সেকেন্ড পাইলেও হয়ে গেল আমার কাজ, আর এখন ভয় নাই। সমনের নিকট দর্শন করতেই একদম বাস, বাপরে বাপ, যাবে কোথায়? বলছে রোগ শোক অনিবার্য চিত্ত করে ছাড় খার, বান্ধব বিয়োগ দুর্ঘটন, নিজের যা প্রীতি করা লোক যখন সে মারা যায়, সেই মা সেই বাবা সেই ছেলে যে হোক না কেন, যার সঙ্গে বিশেষ প্রীতি আছে, সেই যখন বিয়োগ হয় তখন এমন দুর্ঘটন হয়, মানে এমন অবস্থা হয় কি আর আমি নিজেকে রাখবো না, আর রাখবো না। তখন লোক ধরে ধরে তাকে রাখে, না না না, আরে যা যা, হবে হবে হবে, হ্যাঁ কি হবে, আমার ছাতি পিটায়, আমি দেখেছি। ভালো করে দেখো ভাই, অমিশ্র আনন্দ নাই, যে আসে সে দুঃখেরও কারণ। ভালো করে দেখেন, কোন একটা সুখকে আপনি বলেন এটা সুখ আছে, একটা জিনিসটাকে বলেন, আছে কোনো এমন একটা একটা জিনিস সংসারের মধ্যে যে সুখ পায়? আছে, কি? ঘুমানো, ঘুমাইলে সুখ হয়, হয় না? বেশিক্ষণ পাচ্ছ না, পাইলে কি সুখ পাবে? চিন্তা করে দেখেন, যদি আপনাকে ঘুমের ওষুধ দিয়ে দেওয়া যায়, ঠিক আছে, আপনি ঘুমাইলেন আর উঠেই একটা আর ওষুধ দিল, আবার ঘুমাইলেন, তিন চার পাঁচ দিন ছয় দিন পরে আপনার এমন অবস্থা হয়ে যাবে আপনি ভুলে যাবেন কিভাবে চলতে হয়, সেটা কি সুখ? বলছেন কথাটা, যে আছে সে দুঃখেরও কারণ। যে সুখটাকে মনে করছো সুখ আছে সেটা কিন্তু ভালো করে দেখো, ওর মধ্যে সুখ নাই, অমিশ্র আনন্দ নাই। যে আনন্দটা পাচ্ছ সেটা মিশ্রিত, কি আছে? দুঃখের কারণ। সেই সুখটা নেওয়ার পরে দুঃখ পাবেই পাবে। এখন আপনারা এখানে বসে আছেন, হয়তো বসাতে কোনো কোনো আপনাদের তো হয় না, গ্রামের গ্রামাঞ্চল লোক তো, সিটিতে যারা থাকে তাদের বসতে অসুবিধা হয়, এরকম করে এরকম অনেক রকম করে, তারা কি করে, বসা অভ্যাস নাই, মাটিতে বসা অভ্যাস নাই তো। কিন্তু ওরা যখন হরি কথায় বসে কীর্তন শুনে, কীর্তন শোনার পরে যখন বাইরে যায়, কোন লোক যদি গালিও দেয় তখন কি বলে, চলো ছাড় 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 ছাড়, চলো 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 চলো, করে না? কেন করে? যে আনন্দ পেয়েছে সেটা দুঃখ সহ্য করার পরে পাইল। ভজন করতে কষ্ট হয়, সাধন করতে কষ্ট, কিন্তু সাধন করার পরে আনন্দ হয়। আর একটা বিষয় সুখ আছে, সংসারের সুখ, স্বামী স্ত্রী তারা সুখ ভোগ করে একটু বেড়ে আসলো, লোকেরা বললো রাম রাম জি,
তাদের সামনে তাদের রাম রাম ভালো লাগছে না, চিন্তা করেন তাদের যদি কোনো লোক গালি দেয় তখন আর রেগে যাবে, হয় না? এটা সই কথা তো, সত্যি কথা তো, এই যে আছে সে দুঃখ, সংসারের যত সুখ সে দুঃখের কারণ, আর ভগবানের ভজন করতে গেলে যত দুঃখ সেই সার সুখের কারণ। ভগবানের ভজন করতে গেলে কষ্ট হইলেও কিন্তু সেটা আনন্দ দেয়। এইটা বলছেন, সে সুখের তরে তবে কেন মায়ার দাস হবে, হারাইবে পরমার্থ ধন। তুমি এই সংসারে এসে মনুষ্য জন্ম পেয়ে পরম অর্থ, যে তোমার পরম প্রয়োজন, যে যেই জিনিসের দরকার সেই পরম প্রেম সেটা প্রাপ্ত কর। পরম প্রেম বলতে পরমাত্মার প্রেম, পরমাত্মা প্রাপ্ত করতে পারবে। ইতিহাস আলোচনে ভেবে দেখো নিজ মনে কত আশ্রিক দুরাশয়, ইতিহাসকে খুঁজে দেখো কত রকম আশ্রিক আর দূর আশয়, যাদের আশয়টা মানে যা ইচ্ছাটা, যাদের অভিলাষাটা দূর অভিলাষা ছিল, তাদেরকে একটু দেখো। ইন্দ্রিয় তর্পণ সার করি কত দুরাচার, শেষে লভে মরণ নিশ্চয়। সবাই আখের শেষে মরেই গেল। একজন রাজা ছিল আমাদের পাটিয়ালা বলে, পাঞ্জাব পাটিয়ালা রাজা, এমন দুষ্ট রাজা, তাকে কোন লোক বলে দিয়েছে যে মানুষের যে মগজ থাকে না, মাথার যে ব্রেন থাকে, সেটা খাইলে একবারে এক সঙ্গে সে একটার পরে একটার পরে এক একটা পরে এক দশটা স্ত্রীর সঙ্গে ভোগ করতে পারবে। টাঙ্গে মানে পাটা উপরে বেঁধে নিচে আগুন আগুন লাগাই দিত, আর তারা মরে মানে ধীরে ধীরে করে তড়প তড়প করে মরে, তারপরে তাদের ব্রেনটা যখন ফাটতো ফট করে সে নিচে ওই থাকতো, ব্রেনটাকে চিন্তা করে দেখবে ওইটা হারাম দাদা খাইত। গালি ডুবারা হে, এটা প্রীতির গালি। এমন লোকেরা, বুঝতে পারছেন আপনারা? ইতিহাস আলোচনে ভেবে দেখো নিজ মনে কত আশ্রিক দুরাশয়, ইন্দ্রিয় তর্পণ সার করি কত দুরাচার, শেষে লাভে মরণ নিশ্চয়। তারা বাঁচলো না তো, মরে গেল। এই সংসারের মধ্যে কোন লোক চিরকাল থাকবে না, যতই বড় রাজা হোক যত বড় সায়েন্টিস্ট হোক, এই দিকের হাটটাকে নিয়ে ওই দিকে ঢুকাই দিলেও বাঁচবে না। বলছেন মরণ সময়ে তারা উপায় হইয়ে হারা অনুতাপ আনলে জ্বলিল, মরার সময় তখন অনুতাপে পড়ছে, আমি যে কি করলাম, কুকুর আদি পশু প্রায় জীবন কাটায় হায়, পরমার্থ কভু না চিন্তিল, এমন বিষয় মন কেন থাকো অচেতন, ছাড়ো ছাড়ো বিষয়ের আশা, শ্রী গুরু পদাশ্রয়ে করো সবে ভব যায়, বিনোদীর এই তো ভরসা, এ দাসের এই তো ভরসা। এই কীর্তন খুব সুন্দর কীর্তন, কীর্তনটা করলে বোঝা যায় হৃদয় মধ্যে কি এই সত্যি যে কথাগুলি ঋষি মুনিরা রেখে গেছে সেই আমাদের জন্য রেখে গেল। ঠিক আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম কৃষ্ণ হরে কৃষ্ণ।
कृष्णा हरे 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 राम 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 हरे हरे बलदेव की जय नंद यशोदा मैया की जय परमाराध्यतम पतित पावन परम करुणा में नित्य लीला पुरुषम विष्णु पाद परम हंस कुल चूड़ामणि श्री श्रीमद भक्ति वल्लभ तीर्थ गोस्वामी गुरुदेव महाराज की जय परम गुरुदेव प्रभुपाद नित्यानंद श्री गौर हरि की जय तुलसी महारानी की जय हंस तत्वात्मक गौर हरि की जय समागत भक्त वृंद की जय हरिनाम प्रभु की जय हरिनाम संकीर्तन की जय अपने अपने परम आराध्य श्रील गुरुदेव महाराज की जय गौर प्रेमानंदे नित्य लीला पुरुषम विष्णु।